ভদ্রশীল ও ধনুর্ধ্বজের উপাখ্যান। ভীষ্মদেব বলিলেন, শুনো কুন্তী সুত, যমের দক্ষিণ দ্বার বড়ই অদ্ভুত। পূর্বে যাহা শুনিলাম দেবলের মুখে, সবাহিত হয়ে আমি বলিব তোমাকে। ভদ্রশীল নামে ঋষি অযোধ্যায় স্থিতি, সর্বশাস্ত্রে বিশারদ গুণে মহামতি। যজন যাজন বেদ করি অধ্যয়ন, নানা মতে অর্জিল নানা রূপ ধন। ধনুর্ধ্বজ নামে এক সপচ কুমারে, গোধন রক্ষণ হেতু রাখিল তাহারে। পূর্বেতে অবন্তী নামে ব্রাহ্মণ সে ছিল, ভ্রাতৃ সাপে চণ্ডালের কুলেতে জন্মিল। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, দ্বিজ হয়ে চণ্ডাল হইল কি কারণ? ভীষ্ম বলিলেন, শুনো ধর্মের নন্দন, ইক্ষ্বাকু বংশের গুরু শান্তি তপোধন। সুবন্তী অবন্তী তার দুইটি নন্দন, স্বধর্ম অধর্ম তারা করে দুইজন। মহাধর্মশীল হইল সুবন্তী কুমার, দুরাত্মা অবন্তী হইল মহাপাপাচার। নিজ ধর্ম ছাড়িয়া করিল কদাচার, চুরি হিংসা পাপ করে হয়ে পরদার। বহু মতে সুবন্তী করিল নিবারণ, না শুনিল ভ্রাতৃবাক্য পাপিষ্ঠ দুর্জন। ক্রুদ্ধ হয়ে সুবন্তী শাপিল সেই ক্ষণ, না শুনিলে মম বাক্য করিলে হেলন। এই পাপে জন্মান্তরে চণ্ডাল হইবে, অনন্তরে যমদূত হইয়া জন্মিবে। ব্রাহ্মণ হইতে পুনঃ হইবে মোচন। এত শুনি অবন্তী হইল ক্রুদ্ধ মন, দণ্ড কাননে প্রবেশিল সেই ক্ষণ। তপস্যা করিল তবে শান্তির নন্দন, অনাহারে আপনি ত্যাজিল কলেবর। সেই তো অবন্তী হইল সপচ কুমার। ভদ্রশীল ব্রাহ্মণের হইল রাখাল, যতন পূর্বক রাখে গোধনের পাল। তাহার পালনে গাভী ব্যাধি নাহি জানে, ভদ্রশীল ব্রাহ্মণে তুষিল নিজ দিনে। কতদিনে সর্পের দংশনে সে মরিল, শুনি ভদ্রশীল দ্বিজ শোকার্ত হইল। পুত্র শোকে পিতা যেন করয়ে রোদন, সেই রূপ দ্বিজ বহু করিল শোচন। খণ্ডন না যায় কভু মুনির উত্তর, সেই ধনুর্ধ্বজ হইল যমের কিঙ্কর। একদিন ধনুর্ধ্বজ যমের আজ্ঞায়, সুশীল নামেতে বৈশ্য আনিবারে যায়। পথে ভদ্রশীল সহ হইল দর্শন, দেখিয়া বিস্ময় চিত্ত হইল তপোধন। জিজ্ঞাসিল, কহ তুমি আছিলা কোথায়? মরিয়া কিরূপে পুনঃ আইলা ধরায়? মরিলে না জিয়ে লোক ব্রহ্মার সৃজন, মরিয়া কিরূপে পুনঃ পাইলে জীবন। সেই হস্ত সেই পদ সেই কলেবর, আকৃতি প্রকৃতি সেই পরম সুন্দর। এত শুনি প্রণমিয়া বলেন বচন, সেই ধনুর্ধ্বজ আমি সপচ নন্দন। নিজ কর্ম ফলে হই যমের কিঙ্কর, পূর্বে তুমি আমারে পালিলে বহুতর। নম জগৎগুরু ব্রহ্ম প্রণত পালন, নমস্তে ব্রাহ্মণ মূর্তি পতিত তারণ। কৃপা করি দিলাম মম গোধন রক্ষণে, পুনর্জন্ম খণ্ডন না হল সে কারণে। এত শুনি বিস্ময় মানিল তপোধন, জিজ্ঞাসিল, কহ শুনি যমের কথন। কিরূপেতে জন্মে জীব মায়ের উদরে, কিরূপেতে তনু ত্যাগ করে আরে বারে। কিরূপেতে তনু ত্যাগ করে আর বারে, জন্মেতে যতেক ধর্ম অধর্ম আচার। কিরূপেতে কর্মভোগ করায় তাহার। দূত বলে, সেই কথা কহিতে বিস্তার, সংক্ষেপে কহিব কিছু শুনো সারোদ্ধার। মায়ের উদরে জীব শৃঙ্গার পরশে, ঋতুর সংযোগে জন্ম জনক ঔরসে। পঞ্চরাত্রি গতে হয় বুদ্বুদ প্রমাণ, পক্ষান্তরে হয় জীব বদরি সমান। মাসে অন্তরে হয় অঙ্গুষ্ঠ প্রমাণ, হস্তপদ নাহি মাংস পিণ্ডের সমান। দ্বিতীয় মাসেতে হয় মস্তক উৎপত্তি, তৃতীয় মাসেতে হয় হস্তপদাকৃতি। চতুর্থ মাসেতে কেশ লোমের জনম, পঞ্চম মাসেতে তনু বাড়ে ক্রমে ক্রম।
ষষ্ঠ মাসে ভ্রমে জীব মায়ের উদরে, চতুর্দিকে ঘোর অগ্নি দহে কলে বরে। সপ্তম মাসেতে জীব নানা ক্লেশে রয়, ক্ষণেক চৈতন্য পেয়ে উদরে ভ্রময়। মায়ের ভোজন রসে বাড়ে দিনে দিনে, অষ্টম মাসে দিব্য জ্ঞান আপনারে জানে। জন্ম জন্মান্তরে যত করেছিল পাপ, তাহার স্মরণে হয় জ্ঞানের প্রতাপ। সরিয়া সেসব পাপ করয়ে ক্রন্দন, আপনারে নিন্দা করি বলয়ে বচন। অধম পাপিষ্ঠ আমি বড় দুরাচার, কেননা জানিনু কৃষ্ণ সংসারের সার। এইবার জন্য প্রভু ভজিব তোমারে, জ্ঞানদাতা জ্ঞান নাহি হরিও আমারে। এই রূপ 10 মাস অবধি নির্ণয়, জন্ম মাত্রে মহামায়া জ্ঞান হরিলয়। জ্ঞান হত হবা মাত্রে করয়ে রোদন, জনমের স্তন পানে বাড়ে অনুক্ষণ। যোগ ধর্মে যথা আয়ু বিধির নির্ণয়, তাহাতে অধর্ম হইল আয়ু যায় ক্ষয়। অধর্মের ফলে লোক মরে বাল্যকালে, যৌবনে মরে কেহ অধর্মের ফলে। ধর্মাধর্ম ফলে মরে অর্ধেক বয়সে, বৃদ্ধকালে মরে লোক অদৃষ্টের বশে। সর্বকালে আছে মৃত্যু নাহি কয়ে রানো, ছোট বড় সর্বজীব একই সমান। চুরি হিংসা মিথ্যা কহি পোষে সুতোদার, মৃত্যুকালে বেরিয়া কাণ্ডে পরিবার। ধর্মাধর্ম জানিয়া তাহার আচরণ, বিচারিয়া ধর্মরাজ করয়ে তারণ। যাহা করে তাহা ভোগ নাহি কয়ে রান, সংক্ষেপে কহিল জীব কর্মের বাখান। এত শুনি হাসিয়া বলয় দ্বিজবর, এক সত্য করো তুমি আমার গোচর। কেমন জমের পুরী দেখাবে আমারে, এত শুনি ভাবি দূত কহিছে তাহারে। জমের বিষম পুরী বিপুল বিস্তার, দেখিবারে ইচ্ছা যদি হইল তোমার। যত পিতৃ পিতামহ ঋণে বদ্ধ আছো, আপনি যতেক ঋণ লোকেরে দিয়াছ। ক্রমে ক্রমে সব ঋণ করব শোধন, তবে সে লইতে পারি জনের সদন। ঋণগ্রস্ত জনের না হয় তথা গতি, যদি বা তথায় যায় ভুঞ্জয় দুর্গতি। এত শুনি ভাবি দ্বিজ বলয়ে বচন, আজি আমি সর্বঋণ করিব শোধন। অঋণী হইব আমি তোমার বচনে, পুনরপি তোমাকে পাইব কোন স্থানে। দূত বলে দ্বিজ তুমি হইলে অঋণী, খট্টাতে গৃহের মধ্যে শুইবে আপনি। দুয়ারেতে খিল দিয়া করিয়া শয়ন, সুত দ্বারা সবাকে করিবে নিবারণ। পুনঃ পুনঃ সবাকে কহিবে এই বাণী, 3 দিন গত হলে ঘুচাবে খিলনি। ইতিমধ্যে যদি কেহ ঘুচায় দুয়ার, নিশ্চয় হইবে তবে আমার সংহার। এই রূপে সবাকারে কহিবে বচন, সত্য কহি দেখাইব জমের সদন। এত বলি অন্তর্ধান হইল সেই ক্ষণ, আনন্দেতে দ্বিজ গৃহে করিল গমন। পিতা পিতামহ হইতে যত ঋণ ছিল, ক্রমে ক্রমে ভদ্রশীল সকলে শুনিল। আপনিও যত ঋণ দিয়াছিল লোকে, সর্বলোকে বলিলেক পরম কৌতুকে। যার ধারি লহ ঋণ যে বা ধার দেহ, এই ভিক্ষা মাগি আমি করো অনুগ্রহ। এই রূপে সর্বলোকে কহিয়া বচন, ক্রমে ক্রমে যত ঋণ করিল শোধন। অঋণী হইল দ্বিজ আনন্দিত মন, দ্বারা সুত সবাকারে কহিল বচন। 3 দিবসের মতো শুইব গৃহেতে, কদাচিত কেহ মোরে না যাবে তুলিতে। যদ্যপি আমার বাক্য করহ অন্যথা, তবে তো আমার মৃত্যু না হয় সর্বথা। এতে কো বচন দ্বিজ কহি সুত দ্বারে, আনন্দেতে নিদ্রা গেল ঘরের ভিতরে। দ্বিজে সত্য করি দূত সুস্থ নাহি মনে, বৈশ্যরে লইয়া গেল জমের সদনে। এত বলি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কি রূপেতে জম তারে করিল তারণ। আচম্বিতে মৃত্যু তার হইল কি রূপেতে, ইহার বিধানে দেব কহিবে আমাতে। শুনিয়া কহেন হাসি ভীষ্ম মহাশয়, কীর্তিমন্ত নামে এক বৈশ্যের তনয়। সুশীল তাহার পুত্র বিখ্যাত জগতে,
তার সম ধনে বৈশ্য নাহি পৃথিবীতে। তরাগ পুকুর বিল দিল শত শত, লিখনে না যায় দ্বিজ দান দিল যত। ক্রোধের সমান রিপু নাহি সংসারেতে, দান কালে এক দ্বিজে চাহিল ক্রোধেতে। জগতের গুরু দ্বিজ চিনিয়া না চিনে, ধনে মত্ত হয়ে চাহে সক্রোধ নয়নে। ক্রোধে দ্বিজ তার দান কিছু না লইল, ক্রোধে দ্বিজ তার শাপ সেই ক্ষণে দিল। দান দিয়া ক্রোধ মোরে কর পুনর্বার, এই শাপে অপমৃত্যু হইবে তোমার। এত বলি নিজ স্থানে গেল তপোধন, বিরস বদন হইল বৈশ্যের নন্দন। একদিন নিত্যকৃত্য হেতু সন্ধ্যা কালে, গোষ্ঠ দিয়া যায় বৈশ্য রেবা নদী কূলে। দৈব যোগে ষণ্ড এক বিক্রম করিয়া, বৈশ্যের হরিল প্রাণ শৃঙ্গেতে চিরিয়া। যমের আজ্ঞায় তবে যমের কিঙ্কর, বৈশ্যের লইয়া গেল যমের গোচর। কপট করিয়া যম জিজ্ঞাসিল তারে, তোমা হেন পুণ্য কেহ না করে সংসারে। তুমি পুণ্যবান, দান করিলে বিস্তর, তরা পুষ্কর্মী কূপ দিলে বহুতর। দেব ঋণে পিতৃঋণে হইলে মোচন, নানা যজ্ঞ করিয়া রাধিলে পদ্মাসন। কিছু মাত্র তব পাপ আছে হৃদি মাঝে, ক্রোধ দৃষ্টে তুমি চাহিছিলা এক বীজে। যাহা অর্জি তাহা ভুঞ্জি বেদের বচন, পাপ পুণ্য দুই ভোগ নাহিক মোচন। এত শুনি বৈশ্য বলে বিনয় বচন, অল্প আছে যদি পাপ করিব ভুঞ্জন। যম বলিলেন, পর হ্রদের ভিতরে, চিরকাল থাকো তথা কুম্ভীর শরীরে। দেবল ঋষির সঙ্গে হইলে দর্শন, তবে পাপ ভোগ তব হইবে খণ্ডন।